তোমরা আছো লিভ মাই প্যারট ইউটিউব চ্যানেলে। তো আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি, চলো যাওয়া যাক। তো দেখো, মিঠুকে তরমুজ খেতে দিয়েছি, তরমুজের দানাগুলো বেছে বেছে খাচ্ছে। সকালে ওকে ছোলা দিয়েছিলাম কিছু, ও তো খাওয়া হয়ে গেছে সকালের দিকটা। তারপরে এখন আবার বিকাল দিকের খাবারটা দিয়েছি। তো এখন বাজে 12টার দিকেই খাবার দিয়ে দিয়েছি ওরকে। কিছু তরমুজের টুকরো দিয়েছি, তরমুজের টুকরোগুলো খাচ্ছে দানা বের করে করে। তোমাদেরকে আগের ভিডিওতেই তো মিঠুর পালকের কথা বলেছিলাম যে ওর পালকগুলো আস্তে আস্তে উঠে যাচ্ছে। এখনও 1-1.5 মাস লাগবে ওর পালকগুলো সম্পূর্ণ উঠে যেতে, আবার নতুন করে পালক হবে। তোমাদেরকে তো ভিডিওতেই দেখাবো ওদের পালকগুলো উঠে গেলে কেমন, তারপর কেমনভাবে পালক আবার নতুন নতুন পালক হয়। তো মিঠুর খাওয়া হয়ে গেলে সম্পূর্ণ তরমুজের দানা, তারপরে ওকে নিয়ে স্নান করার জন্য নিয়ে যাব। তোমরা আছো লিভ মাই প্যারট ইউটিউব চ্যানেলে, ও চ্যানেলটিকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করো প্লিজ, আরও নতুন নতুন ভিডিও পেতে। বন্ধুরা, তোমরা যেভাবে লিভ মাই প্যারট ইউটিউব চ্যানেলকে সাপোর্ট করছো, অসংখ্য ধন্যবাদ। তো পুরো ভিডিওটি দেখতে থাকো।